শীতের সকাল এই যে দুইজনে বাজারে যাচ্ছে অনেক দোকান করবো আজকের মতো এই সিজনে আর কোনোদিন এত কুয়াশা পড়ে নাই না আজকে এইগুলো দিতে হবে না আজকে তাইসা করছে আর জানানি যদি আজকে তারা প্রস্তুতি নাই যাদের শীতের পোশাকের জন্য রেডি হয়ে যাবে সামনে যে দেখা যাচ্ছে সামনে কুয়াশা শীতের দিকে একবার অন্ধকার এরকম আর কোনোদিন হয় নাই আজকে প্রথম শীতের দিন আমাদের ছোট জায়গায়